এত সুন্দরভাবে মাছ ধরার পদ্ধতি যদি নিজের চোখে না দেখেন তাহলে কখনো বিশ্বাস সুন্দর করে যে মাছ ধরা হচ্ছে এটা কিন্তু ট্রেডিশনাল সিস্টেমে কিন্তু মাছ ধরা এই প্রাচীন কালে যেভাবে মাছ ধরতো ঠিক ওই রকমভাবে মাছ ধরা দেখতে পাচ্ছি কতগুলা মাছ হলে প্রতি টানে মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে পাচ্ছি আর এত সবুজ শ্যামল যে একটা দৃশ্য না দেখলে বোঝার মতো না। মাশাআল্লাহ কতগুলা মাছ দেখছেন।